শিব দেবগণে লয়ে ব্রহ্মলোকে যান সবে ব্রহ্মার আলোয়ে। তাহাদেরও কথা শুনি ব্রহ্মা পদ্মাসন, ক্ষীর দেতে চলিলেন লয়ে দেবগণ। গিয়া সেদা স্তব শ্রুতি করে দেবগণ, হইলেন স্তবে তুষ্ট দেব নারায়ণ। ত্যাগ করি যোগ নিদ্রা লক্ষ্মীপতির পতি, মৃদু হাসি কহিলেন দেবগণ প্রতি। কি কারণে হেতাকারে কর আগমন, অম পাশে বিপরিয়ার বলহ বচন। তবে ব্রহ্মা কহিলেন শুনো জনার্দন, অত্যাচারী কংসের দুরন্ত যেমন। শিববরে মহাশক্তি পেয়ে কংসাসুর, সদা ধরিত্রীরে যায় যতনা প্রচুর। দৈববাণী বলেছেন ভগিনার হাতে, কংস হইবে বধ কহি ভালো মতে। দেবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, ধরিত্রীর দুঃখ কষ্ট করুণ মোচন। বিশ্বপতি কহে তবে শুনো মহেশ্বর, আমার সঙ্গেতে দাও সতীরে তোমার। লীলা অবসানে পুনঃ আসিবে কো ফিরিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া। মথুরায় উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দেবকী উদরে নিজে আবির্ভূত হন। দেবকী ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, নিশাতে রোহিণী নক্ষত্র জয়ন্তীতে। চারিদিকে আলোকিত করিয়া শ্রীহরি আবির্ভাব ধরাধামে শিশুরূপ ধরি। বসুদেব ভার্যা সহ হেরি পুত্র মুখ, ভাবিয়া চিন্তিয়া তবে করে মহাদুঃখ। কেমনে রাখিব পুত্রে কংস হাত হতে, ভাবিয়া উপায় মোর না পাই মনেতে। স্বয়ং নারায়ণ তিনি অন্তরে জন্মিল, ত্যাজি চতুর্ভুজ প্রভু দ্বিভুজ হইল। সহসা সে কারাগারে দৈবমানী হয়, তরা করি শিশুলয়ে যাও নন্দালয়। সবে সে তা নিদ্রাগত আমারও মায়ায়, শিশুলয়ে অবিলম্বে যাও নন্দালয়। ভগবান যেই কালে আবির্ভূত হন, যোগ মায়া যশোদার গর্ভে জন্মলন। তারপর ভগবান কহে বসুদেবে, মোরে লয়ে নন্দালয়ে রাখিতে হইবে। নন্দের হইল কন্যা লইয়া তাহাকে, ফিরিয়া আসিয়া তারে দেবে দেবকীকে। বসুদেব সেই কালে গমন করিল, কারাগৃহে লৌহদার মুক্ত যে হইল। মেঘগণ ঘন ঘন করিছে গর্জন, বৃষ্টিধারা অবিরল হতেছে পতন। স্বয়ং অনন্ত দেব সর্প রূপ ধরি, কৃষ্ণ শিরোপরি রয় নিবারণে বাড়ি। ছত্র সমফনা তার করিয়া ধারণ, বসুদেব পশ্চাতে করেন গমন। বসুদেব হেন মতে চলিতে লাগিল, আসি যমুনা তটে উপনীত হল। বহিছে দুকুলে বন্যা বসুদেব ভাবে, এ দুর্যোগে কেমন এতে নন্দালয়ে যাবে। হায় কি হইবে বলি ভাবিতে লাগিল, অন্তর্যামী ভগবান অন্তরে জন্মিল। ঈশ্বরের মায়াতে জল আসে যে কমিয়া, শিবারূপে পার হয়ে যায় মহামায়া। তাহারও পশ্চাৎ হয়ে বসুদেব যান, জল মধ্যে মায়া